হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পনিরের দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। স্পেশালি রাখি পূর্ণিমার স্পেশাল একটা রেসিপি আমি আপনাদের শেয়ার করতে চলেছি। আজকের রেসিপি ইয়াখনি পনির। তো এই রেসিপিটা আমি স্পেশালি দেখেছিলাম একদিন ফেসবুকে, তাই ভাবলাম এই রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করব। ব্যাস দারুণ হয়েছিল কিন্তু। আর এটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পনির, আর বেশ অনেকটা নিয়েছি কাজু। আর কাজুটাকে আমি ভিজিয়ে রেখে দেব আগের থেকে। আর কিউব করে কেটে রাখা পনিরটাকে আমি ভেজে নেব। ব্যাস পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে গ্যাসের ওভেনের তাওয়া বসিয়ে আমি পনিরটাকে উলট পালট করে ভেজে নেব। আর পনিরটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে নিয়ে নেব পরিমাণ মতো জল, আর ওই জলের সঙ্গে পনিরটা আমি রেখে দেবো, পনিরটা জলে ডুবিয়ে রেখে দেবো, যাতে পনিরটা খুবই সফট থাকে আর খেতে কিন্তু ভালো লাগবে। ব্যাস এরপরে কি করব, মিক্সিতে আমি নিয়ে নেব ওই কাজুটা একটা মিক্সিতে পেস্ট করে নেব। তাতে আমি ওই কাজুর সঙ্গে অ্যাড করব কিছুটা পনির। আমি এতটা পনির আমি রেখে দিয়েছিলাম, আর এটাকে কাজুর সঙ্গে আমি পেস্ট করে নেব। ব্যাস এরপরে কি করব, শুকনো কড়াইতে আমি কিছুটা গোটা মশলাকে আমি ভেজে নেব। নিয়েছি সামরিচ, গোলমরিচ, কিছুটা দারুচিনি, স্টার, আর দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি এলাচ, আর 2 চামচ মতো গোটা জিরে, আর কিছুটা 2-1টা মতো লবঙ্গ নিয়ে নেব। ব্যাস এটা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে একটা মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এই নিয়ে রান্নাটা আমার 3 থেকে 4 বার মতো বানানো হয়ে গেল। কেন বলুন তো, আমি একবার টেস্ট করেছিলাম, দারুণ হয়েছিল, তাই আপনাদের শেয়ার না করে থাকতে পারলাম না। আর গ্যাসের ওভেনে এবারে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো হোয়াইট অয়েল, আর দিয়েছি 1 চামচ ঘি, আর তাতে একটা কাঁচা লঙ্কা, 2টো তেজপাতা, আর 2 চামচ মতো আদা বাটা একটু ভেজে নেব অল্প আঁচে। আদার ওই কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব পেস্ট করে রাখা পনির আর কাজুটা। অল্প আঁচে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব টক দই 1/2 কাপ মতো। আমি এখানে জল ঝরানো টক দই নিয়েছি 1/2 কাপ মতো। ব্যাস আর এটাকে ঘন ঘন এইভাবে কিন্তু নাড়তে হবে, যাতে নিচে না বসে যায়, আর টক দইটা জল যাতে না ছেড়ে যায়। ব্যাস এটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব আমি ভেজে রাখা পনিরটা। গ্রেভিটার সঙ্গে পনিরটা দিয়ে আমি ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। এইভাবে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, যাতে না নিচে বসে যায়। এরপরে দিয়ে দেব 2টো কিউব করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব ওই ভাজা মশলাটা। এইভাবে যদি ক্যাপসিকাম বাড়িতে থাকে, ওই টমেটোর সঙ্গে কিউব করে কেটে ক্যাপসিকামটা দিলে খুবই ভালো হয়, আর দেখতেও ভালো লাগবে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব আমি অল্প একটু সুগার, স্বাদ অনুযায়ী একটু সুগার, না হলে খেতে ভালো লাগবে না। আর সব উপকরণগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি দিয়ে দেব 1 কাপ মতো জল। বেশি কিন্তু জল আমি অ্যাড করব না, আমি অল্প একটু জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব, তাই বেশি আমি জল দেব না, আর এটা একটু ঘন ঘন থাকবে। তো দূর দূরান্ত থেকে যে আমার এই রেসিপিগুলো দেখছো কিংবা দেখছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ছোট্ট একটা কিন্তু লাইক করে দিতে ভুলে যাবে না। আর রেসিপিটা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এরপরে দিয়েছি 1 চামচ মতো ক্রিমি, আর 3 থেকে 4 টেবিল চামচ মতো ঘি, আর একটু ধনিয়া পাতা কুচানো। ব্যাস একদম রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এরপরে গরম গরম পরিবেশনের পালা। তো অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করবে। আমি তো বহুবার ট্রাই করে ফেললাম, রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই রেসিপিটা বানানোর জন্য বেশ অনেকটা উপকরণ লাগে না, সামান্য কয়েকটা উপকরণে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি রেডি
রেডি হয়ে যায়। অবশ্যই এটা বানিয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত। কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।